চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকন প্রেস করে দিবেন। নমস্কার বন্ধুরা, সান্তনা রান্নাঘরে আপনাদের স্বাগত। আজকে আমি বানাচ্ছি ডাল পকোড়া। ডাল পকোড়া বানানোর জন্য আমি 4 রকমের ডাল নিয়ে নিয়েছি। মটর ডাল, মুসুর ডাল, মুগের ডাল, ছোলার ডাল। ওগুলো 2-3 ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। এখন আমি ওটা মিক্সিতে দিয়ে পেস্ট করে নিচ্ছি। ডালের মধ্যে কাঁচা লঙ্কা ও রসুন দিয়ে দিচ্ছি। ডাল পেস্ট করা হয়ে গেছে। এখন ডাল পকোড়ার জন্য আমি চাটনি তৈরি করে নিচ্ছি। চাটনির জন্য ধনা পাতা, পুদিনা পাতা, কয়েকটা কাঁচা লঙ্কা, কয়েক কোয়া রসুন, আদা দিয়ে আমি পেস্ট করে নিচ্ছি। চাটনির মধ্যে 1 চামচ লবণ এবং লেবুর রস দিয়ে আমি মিশিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল আমার চাটনি। পেস্ট করে রাখা ডালের মধ্যে আমি ধনেপাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি, লবণ, হলুদ দিয়ে আমি ডালটাকে ভালোভাবে মেখে নিচ্ছি। পকোড়াগুলো ভাজার জন্য কড়াইয়ে আমি প্রথমে সাদা তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে। এখন আমি ডালগুলো দিয়ে ছোট ছোট পকোড়ার আকারে ভেজে নিচ্ছি। পকোড়াগুলোকে উল্টে পাল্টে লাল লাল করে ভালোভাবে ভেজে নিচ্ছি। ভালোভাবে পকোড়াগুলো ভাজতে হবে যাতে ভেঙে না যায়। পকোড়াগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন আমি তুলে নিচ্ছি। হয়ে গেল আমার ডাল পকোড়া। এইভাবে বাড়িতে খুব সহজে বানিয়ে ফেলুন। ডাল পকোড়া চাটনির সাথে পরিবেশন করুন। এরকম নতুন নতুন রেসিপি দেখতে চাইলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকন প্রেস করে দিবেন।